হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মেসি ফর্গুসন 1035 ডিআই সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুব ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই আজকের ভিডিও পুরো দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন ভিডিওতে বলা আছে, সেগুলি মিস করে যাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুব ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, খুব ভালো কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 60 থেকে 65% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 55 থেকে 60% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। খুব ভালো ট্র্যাক্টর হবে ট্র্যাক্টরটি নিলে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপারের কথা বলতে গেলে পেপার বন্ধুরা সবকিছু আপ টু ডেট নেই, ট্যাক্স এবং ইন্স্যুরেন্স ফেল আছে বন্ধুরা। তাই এই দুটি আপ টু ডেট করে নিবে বন্ধুরা, আপ টু ডেট করে নিলে খুব ভালো হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 3 লক্ষ টাকা। তবে বন্ধুরা, এটা কোনো ফিক্সড দাম নয়, কথা বলবেন, কথা বললে বন্ধুরা এর থেকে অনেক কম হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2014 মডেলের ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটির যেহেতু পেপার আপ টু ডেট নেই, সেহেতু লোন হবে না বন্ধুরা। তবে এক কাজ করলে বন্ধুরা লোন হয়ে যাবে, পেপারগুলি আপ টু ডেট করে নেবেন। সেক্ষেত্রে বন্ধুরা আপ টু ডেট হয়ে গেলে পেপারগুলি 2 লক্ষ টাকার মতো লোন হয়ে যাবে বন্ধুরা। যেহেতু গাড়ির বয়সও খুব বেশি নয়, সেহেতু লোন হয়ে যাবে বন্ধুরা, 2 লক্ষ টাকার মতো লোন হয়ে যাবে পেপার আপ টু ডেট করে নিলে। তাই বলছি বন্ধুরা, পেপার আপ টু ডেট করে নিবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে বিহার রাজ্যের মধ্যে, তাই যারা বিহারের আছো বন্ধুরা তারা অবশ্যই যোগাযোগ করবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিওর ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওই নম্বরে যোগাযোগ করবে। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।